বাপ মা ভেণ্ডিয়া পুৱ কেতি ঘৰত বসিব আপোনাৰ দেখোন এতিয়া ভৰসা বিশ্বাস আজি বাপ মা পাঠ পঢ়া কৰিব পিলা মানে বাহিৰে বিচাৰি লক্ষা সাৰি কিন্তু শেষৰ ফল কণ এয়া সক্ষা মেঘ হ'ল পিলা মানে জেলার কি বস রিফটে আসি ভুবেনশ্বর পৌঁছান সরকার কু খালে জনাইবে যে আমার দুঃখ আপনার শুধান আমি কিছু মানুষ আজ্ঞা যার পচিশ পোস্ট বাহিলে তা পাস হয়েছি তা কুয়ারে গলা তো নিযুক্তি দিয়া যাও ধাৰণা নু আজি চৰকাৰ আমি অনুৰোধ কৰিব আছো আমাৰ হক মাগিব আছোঁ এই হক ভৱিষ্যতৰ হক আমি যেতিবলে পূৰ্বত চৰকাৰে ফেব্ৰুৱাৰী মাছ দুাৰ তেইছ মচহ ফেব্ৰুৰি ছহ হাজাৰ পঁচিছ এল টি আৰ পোষ্ট বাহি কৰিছিলে পোষ্ট বাঢ়ি থাকিল বিধানসভাৰ আমি বহুত খুচি থু যা হও চৰকাৰৰ নিযুক্তি আছিল ভৱিষ্যত উজ্জ্বলময় হ'ব নিশ্চিত ভাৱে আগামী দিনৰে কিন্তু দুখৰ বিষয় পৰিতা পিপ দেখিব পাৰোঁ সেই নোটিফিকেচন কোৱা চালিগলা সেই পোষ্ট কিছু নাই আশাই দেখুচোন বহু লক্ষে আশায়ী আমি আছিছো চৰকাৰে আমাৰ দাবী আমি অনুৰোধ কৰো চৰকাৰ আমি বিশৃংখলিত হ'ব নাই কিছু অসুবিধা কাম কিছু কৰো সখা মেঘ হ'ল পেলাই তিরিশটা জেলার কি বস্রে কি লিফ্টরে আসি ভুবনেশ্বর পৌঁছান সরকার খালি টিকা জনাইবে যে আমার দুঃখ আপনার শুধত আমি কিছু ছ হাজার পঁচিশ পোস্ট তাকে আজ্ঞা বিধানসভার হয়েছি তা কুয়ারে গলা মা ভেন্ডিয়া পু কেদিন ঘরে বসব আপনার দেখুন এত ভরসা বিশ্বাস নেই মা পাঠ পড়া পিলা মানে বাহে বি করছেন লক্ষ লক্ষ টাকা ফল কে খোম দিব পৰীক্ষা স্বচ্ছ ভাৱে কোনো অসুবিধা নাই আছো আমি জানে জানে শিক্ষক আছাই প্লাছ শিক্ষক আছায় আমি ওএসটি এবং বি ক্বাফাই করে নিযুক্তি অপেক্ষার রয়েছু দুই হাজার তেইশ মশায় যে আমার পূর্বতন সরকার লে বিজে সরকার সে ছ হাজার পঁচিশটি এলটিআর পদবি সৃষ্টি এবং তাস্ত সে আমার যে ক্যাবিনেট্র পঞ্চাবনতম মিটিংরে তাকে মধ্যে অনুমোদন করে সারিলে কিন্তু পরবর্তী অবস্থায় সে নিযুক্তি আসিপার লা ইলেকশন হওয়া পরে সরকার আসলে এই সরকার আসা পরে আমি গ্রীভাংশ মাধ্যমে আমার সংঘ তরফ প্রেসেট এবং আমার ভাইস প্রেসিডেট যাইকি আমার যে গ্রীভাংশ গ্রীভাংশে মুখ্যমন্ত্রী য মা ମୋହନ ଚରଣ ମାଝୀ ମଧ୍ୟ ଏବଂ ନିତ୍ୟାନନ୍ଦ ଗଣ୍ଡ ମଧ୍ୟ ଯେଉଁ ଗଣଶିକ୍ଷା ମନ୍ତ୍ରୀ ଅଛନ୍ତି ତାଙ୍କୁ ଦେଖା କରିଥିଲେ ଏବଂ ଆମର ଦାବିପତ୍ର ମଧ୍ୟ ଜଣାଇଥିଲେ ଯେ ଏଲ୍ଟିଆର୍ ପଦବୀକୁ ଯଥାଶୀଘ୍ର ବାହାର କରନ୍ତୁ କିନ୍ତୁ ଏପର୍ଯ୍ୟନ୍ତ ସରକାର ତା ଉପରେ କୌଣସି ନିଷ୍ପତ୍ତି ନେଲେନି ତେଣୁ ଆମେ ଆଜି ସମସ୍ତେ ପାଖାପାଖି ପାଞ୍ଚଶହରୁ ଛଅଶହ ପିଲା ଆଶାୟୀ ଏଠାରେ ଆସିକି ଉପସ୍ଥିତ ହୋଇଛୁ ଏବଂ ଆମର ଶାନ୍ତିପୂର୍ଣ୍ଣ ରୂପରେ ଆମେ ସରକାରଙ୍କୁ ନିବେଦନ କରୁଛୁ ଯେ ହେ ସରକାର ଯଥାଶୀଘ୍ର ଆମର ଏ ନିଯୁକ୍ତିକୁ ବାହାର କରନ୍ତୁ ଏବଂ ଆମର ଦାବିକୁ ପୂରଣ କରନ୍ତୁ